আজকে আমি আপনাদের পরিচয় করিয়ে দেব দুইটা ট্রাভেল অটো সিপেপ মেশিনের সাথে। একটা হচ্ছে আপনার রেসমেডের এয়ার মিনি অটো সেট মেশিন। এটা ওয়ার্ল্ডের সবচাইতে ছোট অটো সিপেপ মেশিন, যেটার ওজন হচ্ছে মাত্র 300 গ্রাম। আর একটা হচ্ছে আমাদের চাইনিজ একটা কোম্পানি, সেটার নাম হচ্ছে স্নোর সার্কেট। এটার ওজনও কম, এটা হচ্ছে 320 গ্রাম। যারা স্লিপ অ্যাপনিয়া পেশেন্ট তারা বাসায় একটু বড় মেশিন ইউজ করা হয়, যেটার ওজন হয়ে থাকে 3 কেজি থেকে 5 কেজির মধ্যে। কিন্তু ট্রাভেল করার ক্ষেত্রে ওই বড় মেশিনে নিয়ে ক্যারি করাটা একটু ডিফিকাল্ট এবং অনেকে এটা ঝামেলা মনে করেন, যার কারণে মেশিন বাসায় রেখে ট্রাভেল করেন। কিন্তু একজন স্লিপ অ্যাপনিয়া পেশেন্টের জন্য একটা রাত মেশিন ছাড়া থাকা খুবই কষ্টকর। আর তাই আপনারা যারা মেশিন ছাড়া থাকতে চান না, ট্রাভেল করার সময় এই মেশিনগুলো ক্যারি করতে পারেন। এটা খুবই সহজে বহনযোগ্য এবং অপারেটিং ঝামেলা খুব কম। তো আপনারা যদি এই দুইটা মেশিনের যে কোনো একটা আপনারা কিনতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।